2024-এ বোরিং ভিডিও দিয়ে ইউটিউবে গ্রো করা খুবই অসম্ভব। তাই আজকাল সবাই নিজের ভিডিওতে প্রো লেভেলের এডিটিং করে গ্রো করছে, কিন্তু তোমরা এখনও আগের মতনই সেম ভিডিও দিয়ে যাচ্ছ। তো আজকের এই ভিডিওতে আমি প্রো লেভেলের ভিডিও এডিটিং কিভাবে করবে, তার জন্য ম্যাটেরিয়ালসগুলো যারা এখন বিরোল হিসাবে যেমন স্টক ফুটেজে, সাউন্ড ইফেক্ট এসব ইউজ করে বা পিএনজি, যে কোনো পিএনজি কোথা থেকে ওরা পায়, এই বিষয়ে তোমাদেরকে জানাবো। অ্যান্ড নেক্সট আমাদের চ্যানেলে মানে এডিটিং রিলেটেড অনেক টিপস তোমরা দেখতে পাবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি স্টক ফুটেজেস, যেটাকে বিরোলও বলা হয়। তোমাদের ভিডিওতে তোমরা যদি যে কোনো স্টক ফুটেজেস ফ্রিতে কিভাবে ডাউনলোড করবে, কোথায়, তার জন্য তোমাদেরকে দুটো অ্যাপ বলছি। একটা হলো পিক্সাবে, যেমন পিক্সাবে ওপেন করবে, পিক্সাবে অ্যাপ তোমরা গুগলে বা প্লে স্টোরে পেয়ে যাবে। সেম একটা আছে পিক্সেলস বলে আছে। তো এখানে কি হবে, যেমন তোমাদের যে কোনো ভিডিও তোমরা পেয়ে যাবে। ধরো আমি এখানে ওয়াকিং লিখে সার্চ করলাম ভিডিও, তো এখানে অনেক দেখতে পাবে লোক হেঁটে হেঁটে যাচ্ছে। এখান থেকে তোমাদের ধরো এটা ভিডিও পছন্দ হলো, এখানে লেখা আছে কন্টেন্ট লাইসেন্স, ফ্রি টু ইউজ আন্ডার কন্টেন্ট লাইসেন্স, নো অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড। এখানে কোনো ক্রেডিট দিতে হয় না, তোমরা জাস্ট এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। শুধু এটাই নয়, ভিডিও ফুটেজে নয়, তোমরা চাইলে এখান থেকে ইমেজ ডাউনলোড করতে পারো, অডিও ডাউনলোড করতে পারো, জিএফ ডাউনলোড করতে পারো, ফটো ডাউনলোড করতে পারো। তোমাদের মানে যে ধরনের ফটো দরকার তোমরা ওই ধরনের ফটো লিখলে হয়ে যাবে। যেমন ম্যান, আমি এখানে লিখে দেখাচ্ছি, ম্যান সিটিং ইন পার্ক। তো এখানে আমি ম্যান সিটিং ইন পার্ক লিখে দেখাচ্ছি। দেখো, বসে থাকা, পার্কে বসে থাকা লোকের ছবি এসে গেছে। তো তোমরা ধরো কোনো ভিডিওতে এরকম বোঝাতে চাইছো, তো এই ধরনের তোমরা ফটো ইউজ করতে পারবে এখান থেকে ডাউনলোড করে। এখানে ক্লিক করে তোমরা একবার দেখে নেবে যে ফটোটার রয়্যালটি ফ্রি নাকি। এখানে কন্টেন্ট লাইসেন্স তোমরা দেখতে পাবে, এখানে নো অ্যাট্রিবিউশন ফ্রি আছে কি নাই তোমরা চেক করে নিও। সেম তোমাদের পিক্সেলস অ্যাপেও সেম এই ধরনেরই দুটো একরকমেরই পিক্সেল, এই অ্যাপটার কথা বলছিলাম। তো এখান থেকেও তোমাদের যেমন ইচ্ছা তেমন তোমরা ভিডিও আর এবং স্টক ফুটেজেস ফটোজ তোমরা নিতে পারবে। তারপরের অ্যাপটি বলছি, তারপরের অ্যাপটা হলো ইমেজ সার্চম্যান। ইমেজ সার্চম্যানে তোমরা কি পাবে, যে কোনো ধরনের তোমাদের থাম্বনেলের জন্য তোমরা পিএনজি পেয়ে যাবে। ধরো তোমরা থাম্বনেলে যা দেখাতে যাও, যেমন আমি যদি ইউটিউব পিএনজি সার্চ করি, এখানে অনেক ইউটিউবের পিএনজি দিয়ে দেবে। ইনস্টাগ্রামের যদি তোমরা কিছু বলতে চাও, ইনস্টাগ্রাম পিএনজি যদি লিখি, ইনস্টাগ্রাম পিএনজি দিয়ে দেবে। বা এখানে যদি আমি পেন পিএনজি লিখি, তো পেন দিয়ে দেবে। মানে এখানে তোমরা থাম্বনেলের জন্য যা ইচ্ছে, তোমরা যেটা ইচ্ছে ওটা যদি সার্চ করো তোমরা পেয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করে, এখানে পুরো ফ্রি আছে, কোনো কপিরাইট কোনো দিনও আসবে না, তোমরা তোমাদের ভিডিওতে ইজিলি ইউজ করতে পারবে।